উজানের ঢলে ডুবলো বাটির জনপদ সুনামগঞ্জ। সুনামগঞ্জে প্রতিবারই বন্যা হয়, কিন্তু এবারের বানের জল সব কিছু ভাসিয়ে নিয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার চাতক উপজেলার কাটালপুর গ্রামে। এই কাটালপুর গ্রামের চিত্রটি দেখলে মনে হবে পুরো একটি দ্বীপ, চতুর্দিকে থই থই পানি, মধ্যখানে কয়েকটি গড়। কেমন আছেন এই গ্রামের বাসিন্দারা? আমরা তাদের সঙ্গে কথা বলবো, জানবো তাদের মানবতর জীবনযাপনের সংগ্রামী গল্প। নিচে গিয়ে আপনার সাহায্য হওয়াতে আমরা খুশি, আমরা আরও ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা আপনাদের ঘরটা ভাঙিয়ে গেছি। আমার পানি আসলে আমরা 7টা বাচ্চা লই আসি, আমার বাচ্চাকে বাপ নাই। কিছুদিন আগে কমছে, তো আবার তো বাড়ি গেছে, তো ওটার সম্ভাবনা আছে যে আগে বাড়ের। তো আফাল ইত্যাদি আফাল উফাল দিচ্ছে, আফাল এক বড় বাড়ি নিচে তখন বাইঙ্গা মাঝে সামনে পাখা আছে, এটা সবগুলো বাইঙ্গা নিয়ে গেছে। তো পানি কমছে কিছুটা। তো গ্রামের অবস্থা খুব খারাপ। ওরা আমরা অতটা দিন ধরি, ওরা 15-16 দিন ধরে তো আমরা বাড়িতে আর না বাড়ি ঘরটা একসঙ্গে করবো। আমার বাড়ির অবস্থা দেখলে আপনারা সরাসরি জায়গা দেখবা, মানে আমার বলতে আইডেন্টি কার্ড বলতে করো না, কিছু নেই, আমার সবটা লেগে আছে। কিন্তু এখানে কোটালপুর, মুরারগাঁও, মানিকপুর, চাঁদপুর, জুরাপানি, গুদাবাড়ি এবং বন্দরগাঁও এই সমস্ত এলাকায় বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত যারা রয়েছে তাদেরকে নগদ অর্থ দেওয়া হচ্ছে, এবং তারা যে বিভিন্নভাবে ফান্ডরাইজিং করে আমাদের চাতক উপজেলায় এসেছেন, আমরা তাদের প্রতি আন্তরিক শুকরিয়া এবং মোবারকবাদ জানাচ্ছি। চাতকের মানুষের অনেক দুরবস্থা, অনেকের ঘরে বুক সমান পানও ছিল এবং ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে নদীর স্রোতে। এরপরে দেখা গিয়েছে বন্যার পানি নেমে যাওয়ার পর তাদের দুরবস্থা, এবং আমাদের অনেক ভাই এবং যেমন ব্যারিস্টার সুমন, ফারাজ করিম ভাই এবং তাশরিফ ভাই সহ আরও অনেকে সহযোগিতা করেছেন। ব্যক্তিগতভাবে আহ্বান জানাই যে প্রবাসীরা এরকম উদ্যোগ নিলে আমাদের বানবাসী মানুষের অনেক উপকার হবে এবং আমাদের এই কষ্ট, এই যে সীমাহীন মানুষের কষ্ট, এগুলো দূর হবে। সুনামগঞ্জের চাতক উপজেলার জুরাপানি গ্রাম, এই যে জায়গাটি রয়েছে সেই জায়গায় বুক সমান পানি ছিল। শুধু এই জুরাপানি গ্রাম নয়, চাতকের প্রত্যন্ত অঞ্চল সহ সুনামগঞ্জ অঞ্চল বন্যায় বিপর্যস্ত হওয়ার পরে বানবাসী মানুষের দুর্ভোগ যখন চরমে উঠছে, ঠিক তখনই প্রবাসী সহ বিভিন্ন সংগঠন এভাবে বানবাসী মানুষের মুখে হাসি